সংক্ষেপে পাঁচালী রচে কয়ার প্রবন্ধে লাচারী দেখিয়া কন্যা বড়ই কন্যা অনুপম রূপবতী ফিরিয়া বধন করিতে রোদনের কতন ইচ্ছাপতি সাধুগণে গুলি লীলাবতীকে আনি কহিলেন কৃষ্ণমতী সকলে করিয়া রাখিল বাসিয়া তার নাম তার কলাবতী দিনে দিনে বাড়ে কোকিলার স্বরে কহে মনোরম কথা হইয়া সন্তুষ্ট কহিলেন কৃষ্ণ ময়ূরের চিতা কিনিয়া সুন্দরী রূপের মাধুরী পুরোধি যিনি রাম কলা সচারু চামর জিনিয়া চিকুর হইয়াছে সাধুর বলা জিনিয়া মধুরী চারু নিতম্বিনী পুরভঙ্গি তার অতি পুরোদিনী সীমা আখির ভঙ্গিমা ভুবন মোহনী রতি নিরক্রিয়া মধ্য অতি লজ্জাশত পেয়েছে কেশরী বর অতিবাহু দেখি করে মনোদুখিনী ছন্দে নিচ কর প্রয়োজক রক প্রয়োধর বর গুণিময় শোভা হেন নামকরণ পায়া সুগন্ধ কর বড় লোভা দেখিয়া কন্যার রূপ চিন্তে ধনপতি তাহারে করিবে দানে কন্যা কলাপতি ভট্টকে ডাকিয়া আনি বলে সদাগর আনিতে কন্যার বর পরম সুন্দর কবি কাব্য পাঠে ভট্ট মধুর রচন আনিতে কন্যার বর করিল গমন প্রথমে গমন ভট্ট পশ্চিমে শহর তথায় দেখিল ভট্ট বহু সদাগর জিজ্ঞাসিল নাম পুত্র তাহার কহিল বুঝিয়া কার্যের গতি অন্যত্র চলিল দক্ষিণে শহরে ভট্ট করে অবস্থিতি তথায় আসেন সাধু নাম জয়পতি গোবিন্দ তাহার পুত্র পরম সুন্দর ভাবিয়া বুঝিল ভট্ট এই জনবর তাহার সাধনে ভট্ট করিল গমন কবি কাব্য পাঠে ভট্ট করে নিবেদন শোনো মহাশয় সাধু জয়পতি উজানি নগরে সাধু নাম ধনপতি কলাপতি তার কন্যা কি কহিব আর তাহার বরণ যোগ্য তোমার শুনিয়া ভট্টের বাণী আনন্দিত মন পুত্রের বিবাহ দিনে করেন রোপণ সাধু আপনার পুরে লগ্নপত্র দিয়া তারে দিন ধার্য করে করিয়া দিবস ধার্য শরীর সত্য উপস্থিত হইল আসি উজানি নগর হরি হরি মুখ হরি বল সর্বজন বুঝিল পাঁচালী নিজ গঙ্গা নারায়ণ পুত্র সঙ্গে করি সাধু মহাবিষ্ট মনে উপস্থিত হইল আসি সাধুর সদনে ভট্ট বলে সদাগর করি নিবেদন এনেছে কন্যার পর ভুবন মোহন যে রূপ তোমার কন্যা অতি গুণ নিধি সেই রূপ পানি পাত্র মিলাইল বিধি ভূমিলা যত দিছে কি করিব বিবেচনা করি সাধু পর পুরস্কার শুনিয়া ভট্টের কথা সাধু কৃষ্ণমূর্তি নানা রত্ন দিয়া তাকে করিল মিনতি দিলেন বরের বাসা অপূর্ব সদন পরিমতি জয়ধ্বনি কর সমাগম বিবাহ দিবস শুধু করিয়া শ্রবণ স্থানে স্থানে সদাগর করে নিমন্ত্রণ নৌমি বাজনা বাজে স্ত্রীকে মধুর আনন্দে আসিল সবে সাধুর নগর রজনী প্রকৃত হইল সূর্য অস্তমিত উপস্থিত হইল আসি পুরোহিত বলে সাধু সোনা দিয়া মন মিথুন লগ্নতে কন্যা কর সমর্পণ লাচারী পুরোহিত বাক্য শুনে সাধু হর্ষিত স্নান আনি করি সাধু ঘুরিলেন তরিত দিব্যবস্ত্র করি সাধু বসিল আসনে
খুঁজিতে জাহ্নবী দেবী চলে বামাগণে লীলাবতীর করে ধরে চলে চন্দ্রকলা নারী তার পাশে চলে ভানুমতী সুনয়না সুশোভনা বিদুমতী সুলোচনা চিত্ররেখা আর গুণবতী যত সদা কর সুতারতী যিনি রূপ জুতা পরিবত করে শুভাগান চরণে নূপুর সাজে পুত্রভান্ডার কোটি মাঝে মুক্তি যিনি কুটির বাখানেন নয়ন যুগলে গিরি কৃষ্ণসার দেশান্তরী উচ্চজিত কুন্তি হইল মত্ত পরাভবে দুজনে নাহি অপমানে নারায়ণে বলে এই তত্ত্বমস্তকে লইয়া ধারি চলিল সাধুর নারী উপস্থিতে জাহ্নবীর তটে সঙ্গে যত সীমন্তিনী দিল সবে জয়ধ্বনি অবশেষে উপস্থিত ঘাটে পুজিল জাহ্নবী শ্যামা চলিল সকল রামা উপস্থিত কন্যার মন্দিরে লীলাবতী সাধুর সঙ্গে লীলাবতীর সাধুর নারীর সঙ্গে লইয়া সুন্দরী জয়ধ্বনি করে বারে বারে সাধুর রমণী শেষে লইয়ে নারীগণ কন্যাকে মঙ্গল স্নানে করায় তখন দিব্যবস্ত্র পরিধানে করে কলাবতী নগরী সেনা সোনার পাতি দিলেন যুবতী পারিল সকল অঙ্গে চারু আভরণ ভুবন মোহনারূপ হইল তখন সাধু বলে নিবেদনে পরিবিধমান গুণবতী দেহ সবে করি সম্প্রদান শুনিয়া সাধুর কথা সবে ইষ্টমতী গুণবতী করে তুষ্ট হইল ধনপতি সত্যি বাচন করে সাধুর নত বেদ বিধানে মতে কন্যা করে সমর্পণ জয়ধ্বনি শব্দ জয় জয় শব্দ ফল সাধুর ভবনে হরি হরি মুখ বলে হরি হরি মুখ বলে সর্বজনে গোবিন্দ সাধুর পুত্র পরম পণ্ডিত হরির বিবাহ কর্ম শাস্ত্রের বিহিত বিনয় করিয়া বাক্য ঘরে গণপতি তোমাকে দিলাম মোর কন্যা কলাবতী ইহার যতেক গুণ প্রকাশ করিবে অপরাধ হলে তাহা মানিয়া লইবে সাধুর রমণী শেষে হয়ে নারীগণ জামাতা বাঁচিয়া ঘরে করেন বরণ জামাতা কন্যাকে রাখি শয়ন মন্দিরে পরম আনন্দে সবে গেল নিজ ঘরে কয়া প্রভাত হইল থাকির রবির উদয় সামাজিক যত ছিল করিল বিদায় করিয়া সাধু কিনতে গণপতি বাণিজ্যে করিতে সাধু করিলেন পতি জয়পতি ডাকাইয়া বলিল বচন আপনার দেশে তুমি করো ভগবান জামাতা রাখিয়া যাও আমারও আবার এই অনুমতি তুমি করো মহাশয় বিনয় বাক্যেতে কৃষ্ণ হয়ে সদাগর আপনার দেশে সুখে চলিল সত্তর বিদায় করিয়া সবে সাধুনিষ্ঠপন তারই মাঝে সঙ্গে বাঘ দিয়া আনিল তখন সাজাইয়া নবডিঙ্গা জলে অবস্থিত বাণিজ্য হইল যায় সাধু ধনপতে জামাতা ডাকিয়া আনি কহিল বচন বাণিজ্যে যাইতে হইবে দক্ষিণ পাটন সুযাত্রা করিয়া সুখে দুই সদাগর দুর্গা বলিয়া উঠে ডিঙ্গার উপর সত্যনারায়ণ সেবা মানুষ যে ছিল মনে মতো সদাগর মনে পারছিল নৌকার কান্ডারি যত চতুর সুজন হরি হরি বলি তখন বাহিল তখন শ্রী শ্রী সত্যনারায়ণ পিতে গঙ্গায় বাহিয়া সুখে যত কর্ণধার দক্ষিণে বাহিয়া চলে শ্রী গৌরনগর জাহ্নবীর বাহিয়া সুখে যত কর্ণধারগণ কালীঘাট আসি সাধু দিল দর্শন বিকশিত কালীঘাট অখণ্ড নগরী কৈলাস ছাড়িয়া যথা রহিল শঙ্করী তথায় করিয়া পূজা দেবী ভগবতী
রন্ধন ভোজনে করি চলে শীঘ্রগতি, দিবারাত্রি বাহে করি কর্ণধারগণ, উপস্থিত সদাগর দক্ষিণ পাটন, কথায় আসনে রাজা জগত বিখ্যাত, তাহার সদরে সাধু হইল উপস্থিত, ধুমধুমি বাজনা বাজে টিকারূপন, শুনিয়া চিন্তিত বড় হেন নিপবন, রাজা বলে পাত্র মিত্র শুন দিয়া মন, দক্ষিণে বাজারে শুনি কিসের বাজন, পাত্র মিত্র বলে রাজা স্থির করমতি, বাণিজ্য করিতে এলো সাধু নরপতি, সুলভ সকল বস্তু তোমার ভবনে, সে কারণে সদাগর আইল স্থানে, শুনিয়া পাত্রের বাক্য স্থির চিত্ত করি, আনন্দে রহিল রাজা আপনার করি, সাধুর কথা শুন হেথা করি নিবেদন, ডিঙ্গা হতে অপনীতে উঠাইল দন, জবরদস্ত সকল বস্তু করিয়া তথা রহিল আনন্দ তেজে, আনন্দে তেজে স্বর্গে শ্বশুর জামাতা, কোনদিন নারায়ণের কুপিত অন্তরে, ধরিয়া শেষে গণক বেশে কহিল বাজারে, সভা মাঝ মহারাজ করে নিবেদন, সদাগর রূপে চোর তোমার ভুবন, দিবসে আসি বাজারে বসে করে বিক্রি কিনে, চুরি চুরি হারি ভারি হইলে জামিনে, এতে করিয়া ক্ষণেকে রহিয়া চোর রূপ ধরি, নপজায়ার গলায় আর করিলেন চুরি, কটক করিয়া বেশ ধরিয়া বলিল সাধুরে, পেয়ে তুলল উচিত মূল্য দিল সদাগরে, ধরে হার সদাগর দিল জামাতারে, হার বলে দিয়া চলে নগর বাজারে, হারের কারণ করেছে ভ্রমণ কোতোয়ালগণ, বলে হার সদাগর ধরিল তখন, বলে রাজা কর রাজা শ্বশুর জামাতা, জানিয়া হল সত্য গণকের কথা, ধরি স্কন্ধ করস্কন্ধ রাজ সদাগরের, যত বিত্ত দিছে নিত্য অনম ভাণ্ডারে, রাজঘরে কারাগারে বসি দুইজন, সাধুর আলয় যতেকে প্রলয় করি নিবেদন, স্বর্ণময় নিজালয় ফল ভ্রমরাশি, সবধন দস্যুগণ নিয়া গেল নিশে, দুহিতা সহিত সাধুর বনিতা থাকে ঘরে বসে, হয়ে সবধনিত্য বিধবা করে একাদশী, এক দিবা সত্য সেবা করে নিজ মনে,